हेलो गाइस अस्सलाम वालेकुम। तो आज का एक नतून भिडियो नहीं चले आसलम मम रोजी। तो हमार भिवर्सरा जे जेखने आसान आशा करी सकले ही भलो आल्ला तला अशेष रहमते सकले अनेक भलो आसी। तो आज के सकाले नाश्ता रेडी करते चले आसलम। तो सकाले आज के बऊ भात और भत्ता नाश्ता सकाले। तो ये खुदे बऊ भाता क्यों बसाई तो अपन माजे शेयर करब चलें। तो ये हमें आलू छिले कुचि कुचि कर केटे नहीं प्याज कुचि और मरीच फाली दिए दिए। तो आलू हमें भलोभ धुए दिए तो दिए दिलाम। तो ये हमें एक आलू दिए बड़ो साइजर। तो परिमाण मत ए लवण दिए दिलाम और अल्प एक आदा रसुन पेस्ट दिए देव एखे। तो तेल दिए दिलाम। तो हमें बोआटा आज के हाथे माखिए तारपरे रान्ना करब। तो अनेक दिन हो गेछे खुदे भाग का बोआ जे जाए बोलें। तो आम्रा सब समय बोआई बोली। तो पानी दिए दिलाम परिमाण मतो। तो अनेक दिन खावा है ना सेजन्य आज के एकटु बऊ भात रान्ना करब भावलाम। तो भात्ता रेडी करे नियेछि एदिके खुदे बऊ भात्ता बसिए दिलाम। तो ओरा तो सकले एखन घुमे आछे आमार छेलेरा। तो घुमे थाका अवस्था आमी चेष्टा करलाम जे देखी सब किछु रेडी करे निये तारपरे ओदेरके उठिये नेब। तो ए तो खुदे बोआटा बलो एसे पड़ेछे। तो एखन जालटा कमिये रेखे देब। तो एदिके किछु खाबार निये आसछे आयनेर जन्य रात्रे। तो एटाओ आपनादेर माझे आजके एकटु शेयार करे दिई। तो आमार छेलेके आमी कि कि खाबार दिई तो चलें देखें बंधुरा। तो ये सूजी नहीं आसे तीर और ताल मिस्त्री नूर। तो हमारे एखे नान दूधटाई सब समय दी। तो तीनोटा ऐले के नान दूध खाइए। तो ये दूधटार फर्मुलाटा अनेक भलो लिफलेन हेल्थर थे ये तैरी और सरसरि फिलिपाइन्स आमदानीकृत। तो ये दूधटा अने भलो। तो अपनारा चाहले अपन बेबी के खवाते पर। तो तीन ऐले के एक ही दूध खाइए और ये एक सेरेलैक्स नहीं आससे। तो सब समय एक ही खबर दीना। तो एक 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 खबर दी। तो एकटू जेहेतु भात खबर मुखे तुले। तो बाच्चारा तो एक ही खबर खेते चाय ना एक समय एक एक खबर खेते चाय और एक ही खबर तो भलो ही लागे ना। तो किसु किसु समय सेरेलैक्स दी किसु किसु समय सूजी किंबा भात एक एक समय एक दिए थी। तो हमार खुदे बोआटा हो गए एखन किसु धनिया पता एड कर दिलम। तो धनिया पता दी बोआर स्मेल भलो आसे। तो ये ऐले डिम भाजी कर नेब। तो ना दे बाबा डिम भाजी दिए खेते पसंद करें। तो ये बोआटा अपना चाहले आचार तेल दिए खेते पारें। आचार दिए अनेक भालो लागे साथे जदि हय एकटी डिम भाजी किंबा इलिश माछ भाजी। तो ये कड़ाईटाते आमी प्याज भेजेछिलाम। तो ये कड़ाईते आमी डिम भेजे नेब। तो क्यों आबार बोलते पारें जे मयला देखा जाए। तो ये मयला ना। तो प्याज जे आमी भेजे नियेछिलाम एटाई किछु एकटु तेल रुए गेछे। तो एटाते आमी डिमटा भेजे नेब। तो ये तो रान्ना शेष करते ना करते सेलेरा उठे गेछे। तो नादेर बाबा आज एक पासपोर्टेर विषय अफिसे गेछे। तो पासपोर्ट मेयाद शेष हो गेछे। तो सेर जन्य मेयाद बाड़ानोर जन्य एक पासपोर्ट निये गेछे सकाल सकाल ही। तो दोकाने जावार टाइमे एक खेये जाबे बोल्लो। तो आमी एकटु तारा करे सेजन्य ता रान्नाटा शेष करलाम। तो बाच्चादेर खेते दीते दीते ओर बाबा चले आसलो। तो सबाई आमरा एकसाथे खेते बसेछिलाम। तो ये तो आयनर खबर तो रेडी कर नहीं सूजीटा एखे ठंडा होते दिए। तो ये छय रकम भरता आइटेम आज के कराना। तो आगे तो हमार भरता
আইটেম আপনাদেরকে অনেক দেখাইছি, তো আজকে আর ভর্তা আইটেম দেখানো হয়নি। তো ভর্তার আইটেমটা দেখাতে গেলে অনেক সময় লাগতো, তো যদি আপনারা দেখতে চান তো কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমি দেখিয়ে দেব। তো আপনাদেরকে আমি গত ভিডিওতে যারা দেখেছেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, তারা তো দেখেছেন আমি কিভাবে আমের ঝুরি আচারটা দিয়েছি রসুন দিয়ে। তো এই তো এই সেই আচারটা, তো এই আচারটা দিয়ে আজকে আমি খুদে বউ ভাতটা খাবো। তো আজকে আচারটা দিয়ে দেখি একটু ট্রাই করে, তো সবসময় ওরা খায়, আমার মুখে দেওয়া হয় না। তো ভালোই লাগলো রসুন দিয়ে আমের আচার, বেশি একটা টক হয়নি, তো একটু মিষ্টি মিষ্টি ভাব, হালকা, একদম হালকা টক। তো আচারটা খেতে খুব দারুণ হয়েছিল, অনেক মজাই হয়েছে। তো আপনাদের খাওয়ালে আপনারা বুঝতে পারতেন যে কীরকম মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি ট্রাই করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। তো এখানে আজকে আমি পটল ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, চেবা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, পুঁটি মাছ ভর্তা, ইলিশ মাছের কাঁটা ভর্তা করে নিয়েছি। তো ছ ধরনের ভর্তা হয়েছে আমার, ছয়টি আইটেম করে নিয়েছি আজকে। তো খাবার দাবার শেষ করে আমি এখানে বিছানাটা গুছিয়ে নেব, তো যেহেতু একা হাতেই সব কাজ সামলে নিতে হয় আমার। তো বিছানা গুছলে কী হয়, আমার বাচ্চাদের জন্য আমি গুছিয়ে রাখতে পারি না, ওরা এলোমেলো করে ফেলে, তো আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো ঘরে বাচ্চা থাকলে কোনো কিছু গুছগাছ রাখা সম্ভব থাকে না, তো যতই বারবার গুছাই না কেন ওরা এলোমেলো করে দেয়। তো কী আর করার, ছোটো বাচ্চা থাকলে তো একটু এলোমেলো হবেই। তো তো এলোমেলো করলে কিছু তো আর করা নেই, তো যতটুকু আমার সম্ভব আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো গতকালকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড় চোপড় শুকিয়ে গেছে, তো কাপড় চোপড় গুছিয়ে নেই। তো এবছর প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে তো একদমই ভালো লাগে না, খুব অসহ্য লাগে। তো এই তো আয়ান আমার কাছে কাছে থাকে সব শুন, তো আপনারা দেখতেই পারবেন কীরকম দুষ্টুমি করে। তো আমি কাপড় চোপড় ভাঁজ করে নিলেও বারবার এই এলোমেলো করে দেয়। তো নিজের কাছে করতেই ভালো লাগে, তো বুয়া দিয়ে কাজ করালে হয় কি কাপড় চোপড় পরিষ্কার হয় না কেমন যেন লাগে। আর বুয়া ওরকম নিজের মতো করে কাজ করে না, তো শুধু ফাঁকিবাজ খোঁজে, তো কীভাবে তাড়াতাড়ি করে কাজ শেষ করে যেতে পারবে তো সেটাই ভাবে। তো গতকালকে আমি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তো আমার বুয়াটা বললো যা আপা আমি আর আসবো না, তার নাকি উঠতে সিঁড়ি দিয়ে কষ্ট হয়, তো যেহেতু অনেক লোডশেডিং হয় তো সেজন্য বললো যে আমি নিজে দোতলায় কাজ নেবো, তো আমার বাসাটা যেহেতু চারতলায় তো সেজন্য বললো আমি আর কাজ করব না, তো সেজন্য নিজের কাজ নিজেই করে নিতে হয়। তো সব কাপড় ভাঁজ করা শেষ হয়ে গেছে আমার, তো আমি কাপড় চোপড় যার যার জায়গাটা রেখে দেব। তো আমাদের কাপড় চোপড় সবসময় যার যার জায়গায় কাপড় চোপড় রেখে দিই, তো যে যেখান থেকেই হাত দিয়ে নিতে পারে। তো এই তো দেখুন, কথা বলতে না বলতে আপনাদের তো বললাম যে আমার ছেলেরা কী রকম করে দেখেন, তো মিনিটের ভিতরেই কীভাবে বিছানাটা এলোমেলো করে দিল। তো তিনও ভাই একসাথে দুষ্টুমি করে, ফাইজলামি দুষ্টুমি মারামারি কান্নাকাটি, আবার তিনজনেই একসাথে হাসাহাসি করে, তো বাচ্চাদের দুষ্টুমি ফাইজলামি বোঝাই যায় না, এই হাসি এই কান্না। তো আমার সব কাজকর্ম গুছিয়ে নিলাম, তো এখন আমি ঘরটা ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতেছি। আস্তে আস্তে কোনা কাঁচে চিবি চাবি ঝাড়ু দিতে অনেকটা সময় লাগে, তো বুয়ারা তো উপর উপর ঝাড়ু দিয়ে যায়, আর প্রতিদিন এত ময়লা কোথা থেকে আসে বুঝতেও পারি না।
আর বাচ্চা কাচ্চা ঘরটা ময়লা বেশি করে দেয়, তো বড়রা তো বুঝে, তো ওরা তো ছোট বুঝে না, তো এটা সেটা ছিঁড়ে ফেলতেই থাকে আর ময়লা করতেই থাকে। তো আমার ঘরটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নেব। তো আমার ঘরে সোফার নিচে ফাঁকা থাকার কারণে প্রতিটা জায়গায় আমি মুছতে পারি। তো আমার সোফাটা নিচ দিয়ে অনেকখানি ফাঁকা, তো প্রতিদিনই মুছে নেওয়া যায়। তো এদিকে আমার ঘর মোছাটা শেষ হয়ে গেছে, এখন বাচ্চাদের একটু গোসল করিয়ে দিলাম। তো একটা যেহেতু বেজে গেছে, তো জোরে আজানও দিয়ে দেবে এখন। তো অতি ফার্স্টে আমি আয়ানকে গোসল করিয়ে নিলাম, তো ওরা এক একাই গোসল করতে চায়, তো আয়ানও তিন ভাই একসাথে গোসল করতে চায়, তো প্রচুর পানি ছানে, তো সেজন্য আয়ানকে আমি গোসল করিয়ে নিলাম। আর নাদিম আর নাফিস দুই ভাই একসাথেই গোসল করতে আছে। তো এদিকে আমি সব কিছু কাটাকাটি করে রেডি করে নিলাম আর ভাতের পানিটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব আর বাঁধাকপি ভাজি করব ডিম দিয়ে। তো এই তো বাঁধাকপিটা আমি ভাপে বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে লবণ দিয়ে বাঁধাকপিটা ভাপ দিয়ে নিতেছি। তো উপরে চুলা তো আর গ্যাস থাকে না দিনের বেলায়, আর এবছর তো প্রচণ্ড ঘেঁষে বিরক্ত করতেছে, তো এরকম তো কোনো বছরে হয় না, এবছরে এরকম হইতাছে। তো বাঁধাকপিটা ভাপ হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে গেলে তো ডিমটা আমি দিয়ে দিই। তো পানি থাকা অবস্থায় ডিম দিলে পানিটা শুকাতে চায় না, আর ডিমটা লাস্ট দিয়ে দিলে পানিটা শুকিয়ে যায় তাড়াতাড়ি, আর ডিম তো বেশি একটা সময় লাগে না হতে। তো এখন আমি নাড়াচাড়া করে সব ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। তো আমার ভাপ দেওয়া শেষ হয়ে গেছে, এখানে আমি বাগারটা দিয়ে দেব। তো এখানে কি তেলটা গরম করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই তো এদিকে আবার প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টিতে জানলা দিক দিয়ে চুলা ভিজে যাচ্ছে, তো জানলাটা আমি আটকে দিয়ে দিলাম। তো আমার ভাজিটা হয়ে গেছে, তো দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে। তো এখানে আমি আর হালকা একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, তো সেজন্য হালকা হলুদ হলুদ দেখা যাচ্ছে, তো একটু কালার হলে ভাজিটা দেখতেও ভালো লাগে। তো এখানে আমি লাউ রান্না করার জন্য তেলটা দিয়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি এখানে একটু ভেজে নেব। তো ইলিশ মাছ রান্না করতে বেশি একটা মশলার প্রয়োজন নেই, অল্প মশলা দিয়েই চিংড়ি মাছ ইলিশ মাছ রান্না করা হয়। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তো এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি আর এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। তো আমার মরিচটা বেশি একটা ঝাল নেই, তো আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম একটু পানি পরিমাণ মতো, পানি দিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাছটা আমি দিয়ে দিব এখন।
তো আমি মাছটা কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিলাম। তো এটা তো মশলা কষানোর জন্য দিয়েছিলাম, তো এখন মাছটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি আবার, যাতে মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ উঠিয়ে নেব। তো আমার কাছে ইলিশ মাছ ভাজার থেকে কষিয়ে রাঁধলে মাছটার ঘ্রাণটা ভালো আসে। তো আমার মাছ উঠানো শেষ হয়েছে, এখন আমি লাউ দিয়ে দেব। তো সব কাজকর্ম শেষ করে গোসল করে রান্নাটা বসিয়ে এলে অনেক সুবিধা হয়, তা না হলে একটু তাড়াহুড়ো বেজে যায়। তো রান্নাটা শেষ হলে নামাজ পড়ে বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দেওয়া যায়। তো আমি লাউটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেবো। এখন তো আমি মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবার লাউটা কষিয়ে নেব। তো লাউয়ের পুরো রেসিপিটা আর দেখানো হয়নি, তো আগের ভিডিওতে আমার দেওয়া হয়েছে ইলিশ মাছের পুরো রেসিপিটা। তো আর রেসিপি পরে তো আপনাদেরকে দিয়ে দিলাম। তো লাউটা কষে আমি পানি দিয়ে মাছ দিয়ে দিলাম, পুরো তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এদিকে বিকালে আবার একটু নাদিমের জন্য মশলা চা করে নিয়েছি, তো আমরা সবাই বিকালে একটু মশলা চা খাবো আজকে। তো যেহেতু নাদিমের প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর আমারও একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হইতেছে, তো ভাবলাম বিকালে একটু রং চা খাওয়া যেতে পারে। তো রং চা বললে চা পাতি দিইনি আমি, শুধু মশলা দিয়ে বানিয়েছি এটা। তো আজকে যেহেতু বৃষ্টি পড়েছে তো অনেকখানি ঠান্ডা পড়তেছে, তো এভাবে রং চাটা খেলে ঠান্ডা কিংবা কাশি গলা ব্যথা একদমই থাকবে না। তো আদা লং আর দারচিনি এলাচ দিয়ে আপনারাও খেয়ে দেখতে পারেন বানিয়ে। তো আজকে তো পুরো ভিডিওটি দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত, না হলে আমি চাটা কিভাবে রেডি করেছি আপনাদেরকে দেখিয়ে দিতাম। তো আশা করি আগামীতে কোনো এক সময় আপনাদেরকে আমি দেখিয়ে দেব আমি কিভাবে মশলা চাটা রেডি করি। তো নাফিসকে একটু দিয়ে দিলাম, তো চা খাবে না বলতেছে, তো বললাম যে একটু খাও তো ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালো লাগবে। তো ওদের সাথে আমি একটু এখন খেয়ে নেব। তো আয়ান ঘুমিয়ে আছে, এখন সন্ধ্যা যেহেতু আয়ান ঘুমিয়ে যায় বিকালবেলায়, তো একটু দেরি করে ঘুমালে দেরি করেই ওঠে, তো আজকে ঘুমিয়ে গিয়েছে। তো ভিউয়ার্স আজকে অনেক কথাই বলে ফেললাম আপনাদের মাঝে, অনেক কাজকর্মই দেখিয়ে ফেলেছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।